হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য এনেছি একটা বোটের ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকারটার মডেল নাম্বার হচ্ছে বোটস্টোন 1000। এটা দাম মোটামুটি 2400 থেকে 2500 টাকায় অ্যামাজন বা ফ্লিপকার্টে ইজিলি পাওয়া যায়। হ্যাঁ, যখন সেল চলে তখন এটার দাম 2000 টাকা কিংবা 1900 টাকাতেও দেখা যায়। তো চলো আজকে এই ব্যাপারে কিছু আমি বলি। এটার মডেল নাম্বার হচ্ছে বোটস্টোন 1000, শুরুতেই যেরকম বললাম। এই ব্লুটুথ স্পিকারটায় কোম্পানি ক্লেম করে 14 ওয়াটের দুটো স্পিকার আছে। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এই ফ্রন্ট গ্রিলটা খোলা আছে, এই যে পাশেই রাখা আছে। আমি এটা খুলেছিলাম, তার কারণ আমি কিছু এটার উপর এক্সপেরিমেন্ট করছিলাম, তাই জন্য এটা খোলা। হ্যাঁ, তো চলো এর ফিচার্স কিছু বলি। কোম্পানি ক্লেম করে এটা 14 ওয়াটের স্পিকার, মানে দুটো মিলিয়ে 14 ওয়াট, মানে পার স্পিকার হচ্ছে 7 ওয়াট করে, 7 ওয়াট। কিন্তু এটা যখন আমি খুলে দেখি তখন আমি দেখতে পাই এটা 12 ওয়াটের স্পিকার, এটাও 12 ওয়াটের স্পিকার। তো 12 ওয়াট, দ্যাট ইজ 24 ওয়াটের স্পিকার দুটো। কিন্তু আমি জানি না কেন কোম্পানি ক্লেম করছে 14 ওয়াটের স্পিকার এটা। ঠিক আছে, নেক্সট, এটা যদি তুমি লুকস দেখো, খুবই একটা সুন্দর লুকস, একটা রাগেড বিল্ড কোয়ালিটি। আমি দেখাই, এর ফ্রন্ট গ্রিলটা লাগানো থাকলে কিছুটা এরকম দেখায়। ঠিক কিছুটা এরকম দেখায়। আর এই যে এই স্ট্র্যাপটা লাগানো আছে যে, এটাও ফ্লেক্সিবল স্ট্র্যাপ। এই স্ট্র্যাপটাও ফ্লেক্সিবল স্ট্র্যাপ। এই স্ট্র্যাপটাকে ইজিলি তুমি বের করতে পারবে আর পুশ করে দিলে এটা ফ্ল্যাট হয়ে যাবে। আসো দেখা যাক এটা কানেক্টিভিটি কিছু অপশানস। দেখো, এটা যেহেতু বোটস্টোন 1000 মডেলটা, তো এইটাতে পোর্টস আছে কি কি আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ আশা করি, একটা অক্স পোর্ট রয়েছে আর একটা ইউএসবি টাইপ বি পোর্ট আছে, যেটা 5 ভোল্টের। ঠিক আছে, যেটা 5 ভোল্টের। এছাড়া কিন্তু কিছু কানেক্টিভিটির অপশান নেই, একদম সিম্পল একটা অক্স পোর্ট আর একটা 5 ভোল্টের ইউএসবি পোর্ট, ব্যাস একটা চার্জ দেবে। আর এখানে চার্জিং ইন্ডিকেটারটা রয়েছে। এখানে চার্জিং ইন্ডিকেটার রয়েছে, আর ব্যাস এই অক্স পোর্ট, এছাড়া কিচ্ছু নেই। এই গেল কানেক্টিভিটি অপশান। খুবই সিম্পল অপশান কোম্পানি রেখেছে, কারণ যে প্রাইস পয়েন্টে এটা রয়েছে, তো সেই ক্ষেত্রে এইটাই যথেষ্ট। এবার তোমাদের দেখাতে চলেছি এই ব্লুটুথ স্পিকার, মানে এই বোটস্টোন 1000-এর সার্কিট বোর্ডটা। তো দেখো, এটা হচ্ছে বোটস্টোন 1000-এর বোর্ড। এক্স্যাক্ট এই বোর্ডটাই এর ভেতরে রয়েছে। এই বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই সেম কানেক্টিভিটির অপশান, অক্স, আর এখানে হচ্ছে ইউএসবি 5 ভোল্ট, আর এই হচ্ছে ব্লুটুথের বোর্ড। এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার আইসি, এই দুটো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এর তো এই হচ্ছে বোটস্টোন 1000-এর মাদারবোর্ড। এই সিমিলার লুকসে আরেকটা বোটস্টোনের স্পিকার আছে, যেটা হচ্ছে বোটস্টোন 1010। তো সেইটার মাদারবোর্ডটা হচ্ছে এইটা। দেখো, পাশাপাশি দুটো রাখলে বুঝতে পারবে, এটা হচ্ছে বোটস্টোন 1000-এর মাদারবোর্ড, আর এইটা হচ্ছে বোটস্টোন 1010-এর মাদারবোর্ড, যেটাকে আমরা বলতে পারি বোটস্টোন 1010। ঠিক আছে, তো এইটার মধ্যে কী ডিফারেন্স আছে এই দুটোর মধ্যে? দেখো, এইটার মধ্যে তো এই দুটো কানেক্টিভিটির অপশান দেখলে, কিন্তু এইটার মধ্যে কিন্তু 3টে কানেক্টিভিটির অপশান। ঠিক আছে, এটা তো চার্জিং চলে গেল, এটা 3.5 mm জ্যাক, আর এইটা হচ্ছে ইউএসবি প্লাগ অ্যান্ড প্লে।
এটা দিয়ে তোমরা গান চালাতে পারবে আর কি, পেন ড্রাইভে যেটা ইউজ করো আর কি, পেন ড্রাইভ লাগিয়ে যেটা ইউজ করো। আর এর আইসি যদি দেখো, অ্যাম্প্লিফায়ার আইসি দুটোর, এর অ্যাম্প্লিফায়ার আইসি কিন্তু টোটালি ডিফারেন্ট এটার থেকে। এর অ্যাম্প্লিফায়ার আইসি দেখো আর এর অ্যাম্প্লিফায়ার আইসি দেখো, দুটো কিন্তু ডিফারেন্ট। এটা অতটা বোঝা যাচ্ছে না লেখাটা। ঠিক আছে, এই দুটো কিন্তু ডিফারেন্ট। এইবার এইটার মধ্যে যেমন তুমি পাচ্ছ ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্ট, ইউএসবি প্লাগ অ্যান্ড প্লে, অক্স পোর্ট, সাথে এর মধ্যে কিন্তু তুমি এফএম এরও অপশান পাচ্ছ। এই যে এফএম এর অ্যান্টেনা, এখানে কিন্তু তুমি এফএম এর অপশান পাচ্ছ, যেটা কিন্তু এই বোর্ডে নেই। আছে, চলো এবার এটাকে চালিয়ে দেখা যাক। এই হচ্ছে পাওয়ার বাটন, প্লে পজ বাটন, এটা হচ্ছে ফরওয়ার্ড বাটন বা ভলিউম আপ, এটা ভলিউম ডাউন বা রিভার্স, আর এটা হচ্ছে মোড সুইচ। চলো, এই হচ্ছে এর ব্লুটুথ ইন্ডিকেটার। চলো এটাকে কানেক্ট করে প্লে করা যাক একটা গান। You're now connected to Boatstone 1000. এটাই এর ম্যাক্সিমাম ভলিউম। আশা করি বুঝতে পেরেছো সাউন্ড কোয়ালিটি কীরকম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, যাতে আমি এরকম আরও ভিডিওস আনতে পারি ফিউচারে। থ্যাংক ইউ।